নমস্কার বন্ধুরা, ট্রাভেল টক উইথ সায়নীর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই পুজোতে আপনারা যদি দার্জিলিং ঘুরতে যাওয়ার পরিকল্পনা করে থাকেন তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। আজ আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো দার্জিলিংয়ে আমরা কোথায় ছিলাম আর এত সস্তায় এত ভালো হোটেল আর সেখানে কি কি পরিষেবা পেলাম এই সম্পর্কে। প্রথমেই একদম সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম দার্জিলিংয়ের পথে। সুন্দর আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা দিয়ে আমরা চললাম দার্জিলিংয়ে। শিলিগুড়ি থেকে দার্জিলিং আসার জন্য আমরা গাড়ি বুক করে নিয়েছিলাম, যার জন্য ভাড়া পড়েছিল 2200 টাকার মতো। এছাড়াও দার্জিলিং আসার জন্য আপনারা চাইলে বাসে করেও আসতে পারেন, যার জন্য ভাড়া পড়বে মাথাপিছু 105 টাকা করে। আর শেয়ারিং গাড়িও আপনারা বুক করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে 250 থেকে 300 টাকা মাথাপিছু। আমরা যখন দার্জিলিং এসেছিলাম তখন শিলিগুড়ি থেকে দার্জিলিংয়ে আসার টয় ট্রেন পরিষেবা বন্ধ ছিল। এটা হলো দার্জিলিংয়ের বিখ্যাত রেলওয়ে স্টেশন। দার্জিলিং রেলওয়ে স্টেশনের সামনেই রয়েছে অনেক হোটেল। আমরাও যে হোটেলটায় ছিলাম সেটা রেলওয়ে স্টেশনের একদম কাছে। একটু পরেই দেখাবো কিভাবে আমরা সেই হোটেলে পৌঁছলাম। দেখতেই পাচ্ছেন সামনেই দাঁড়িয়ে আছে দার্জিলিংয়ের বিখ্যাত টয় ট্রেন। শিলিগুড়ি থেকে দার্জিলিংয়ে আসা টয় ট্রেন পরিষেবা বন্ধ থাকলেও দার্জিলিংয়ের ভেতরেই ঘোরানো যে জয় রাইড সেটা কিন্তু পরিষেবা তখনও চালু ছিল। এই জয় রাইড করার জন্য ভাড়া হলো দু প্রকারের। স্টিম ইঞ্জিনের ক্ষেত্রে ভাড়া 1400 টাকা আর ডিজেল ইঞ্জিনের ক্ষেত্রে ভাড়া 1000 টাকা মাথাপিছু। এটি হলো দার্জিলিংয়ের স্টিম ইঞ্জিন রক্ষণাবেক্ষণের শেড। এর ঠিক বিপরীত দিকেই আমাদের হোটেল যাওয়ার রাস্তা ছিল। বাঙালির সর্বকালের পছন্দের জায়গা হলো দার্জিলিং। আজকে আমরা এসে গেছি দার্জিলিংয়ে ঘুরতে। দার্জিলিংয়ে এসেই প্রথম যেটা দরকার সেটা হলো একটা ভালো হোটেল। একটা ভালো থাকার জায়গা যদি না হয় তাহলে কিন্তু দার্জিলিংয়ে ঘোরাটাই পুরো বৃথা হয়ে যায়। তো সেরকমই একটা জায়গায় আমরা এসে গেছি, খুব ভালো হোটেল, যেটা স্টেশন থেকে মাত্র 2 মিনিটের হাঁটা পথ। আর এখান থেকে আমি আপনাদেরকে ভিউটা দেখাই, জাস্ট অসাধারণ। যেটা দেখার জন্য দূর দূর থেকে মানুষ আসে সেটা হলো, দেখুন আমার ঘরের ব্যালকনি থেকে দেখা যাচ্ছে এই যে দূরে কাঞ্চনজঙ্ঘা, দুধ সাদা বরফে ঢাকা কাঞ্চনজঙ্ঘা পাহাড়। আর দেখাই আপনাদের ওই যে যেটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু দার্জিলিং স্টেশন, একদম ঢিল ছোড়া দূরে অবস্থিত আমাদের এই হোটেলটা থেকে। চলুন এবার আপনাদেরকে ঘুরে দেখাই এই হোটেলের রুমটা। এটা হলো রুম, খুব সুন্দর কিন্তু হোটেলের রুমটা। দেখুন এখানে রয়েছে ডাবল বেড, ব্ল্যাঙ্কেট কিন্তু ওরা দুটো প্রোভাইড করেছে। এই যে এটা একটা যথেষ্ট মোটা। আর এদিকে আসুন, এটা হলো একটা খুব সুন্দর কিউট একটা কাভার্ড। দেখুন ছোট্ট একটা আলমারি, এখানে আরেকটা ব্ল্যাঙ্কেট আছে, ড্রয়ার আছে, নিচেও বেশ কিছু তাক আছে, আর ফল সিলিং এর ব্যবস্থা আছে, যেটা আরো ভীষণ সুন্দর করে দিয়েছে কিন্তু রুমটাকে, দারুণ মোহময়ী লাগছে সত্যি কথা বলতে গেলে। আর টিভি রয়েছে এখানেও, এই যে টিভি রয়েছে, এই যে এখানেও একটা ড্রয়ার রয়েছে, সাথে এই রয়েছে একটা মিরর, বেশ বড় মিরর। এখানেও কিন্তু দেখুন লাইটিং এর ব্যবস্থা রয়েছে, খুব সুন্দর লাগছে। এখানেও রাখার জায়গা আছে, জিনিসপত্র রাখতে পারেন। এখানে সাথে রয়েছে ইলেকট্রিক কেটল, গ্লাস রয়েছে, এখানেও ড্রয়ার রয়েছে। স্পেস কিন্তু ছোট্ট ওই ঘরটাতেও অনেক আছে। এবার দেখাই, এখানে একটা ওয়াশ বেসিন রয়েছে, এখানে হাত ধোয়া যাবে। এর সামনেও কিন্তু একটা মিরর রয়েছে। এত সুন্দর করে ঘরটাকে সাজানো হয়েছে, সত্যি দেখবার মতো। আচ্ছা এবার দেখাই ওয়াশরুম। ওয়াশরুম হলো এটা, ছোট্ট আর সুন্দর ওয়াশরুম। আচ্ছা এটা কোমোডের ব্যবস্থা আছে, গিজার আছে, শাওয়ারও আছে, যা যা দরকার একটা
একটা বেসিক টয়লেটে যা যা নিড থাকে সবই কিন্তু এখানে রাখা রয়েছে। খুব সুন্দর একটা এখানে শোপিস আছে সাজানো। আর এটা হলো যেটা এই রুমটার মেন আকর্ষণ, সেটা হলো ব্যালকনি, যেখান থেকে কিন্তু দেখা যাচ্ছে এই যে কাঞ্চনজঙ্ঘা, যেটা বারবার বলছি আমার তো এটা ভীষণ পছন্দ। আচ্ছা, এখানেও লাইট রয়েছে, লাইট জাল রয়েছে, লাইটে যদি সন্ধ্যাবেলা এখানে দাঁড়াই সেখানে তার ব্যবস্থা রয়েছে, আর রয়েছে চার্জিং পয়েন্ট। এইটুকু জায়গার মতো কিন্তু বেশ অনেকগুলো চার্জিং পয়েন্ট আছে, তাই কোনো অসুবিধা আপনাদের হবে না। ট্রেনের হর্ন বাজতে শুরু করে দিয়েছি, এক্ষুনি কিন্তু কুচিকুচি করে ট্রেন বেরিয়ে যাবে একদম স্টেশনের কাছে। আর এখান থেকেও কিন্তু ভিউটা বেশ ভালো। এখানে আনি, এটা একদম ট্রাইঅ্যাঙ্গেল শেপের একটা বারান্দা, ছোট্ট বারান্দা, বাট ভীষণ সুন্দর গাছপালা রয়েছে। শুধু কাঞ্চনজঙ্ঘা কেন, দূরে আরও পাহাড় দেখা যাচ্ছে, আর একদম ছবির মতো সাজানো দেখুন শহরটাকেও কিন্তু দেখা যাচ্ছে। এত সুন্দর ভিউ আর এত সুন্দর সাজানো ঘর, এই হোটেলটির ভাড়া কত হতে পারে আপনারই আইডিয়া করে বলুন, আমি বলে দিচ্ছি। এই এত সুন্দর রুমটার ভাড়া মাত্র 1000 টাকা। সত্যি তাই, মাত্র 1000 টাকায় কিন্তু এত সুন্দর রুম, আর তার সাথে উপরে পাওনা হলো অসাধারণ কাঞ্চনজঙ্ঘার ভিউ, আর এক পাশেই স্টেশন। সব মিলে এটা কিন্তু একটা দারুণ জায়গায়। তো আপনারা যারা এখানে আসতে চান, আমি কিন্তু আমার ভিডিওতে টোটাল ডিটেলস দিয়ে দেবো, আপনারা আসতে পারেন। যে হোটেলটায় আমরা ছিলাম তার নাম ছিল হোটেল হাইল্যান্ড ইন। হোটেলের ঠিক পাশেই আছে ভীষণ সুন্দর একটা শিব মন্দির। এখানকার যারা স্থানীয় বাসিন্দা তারা কিন্তু সারাদিনে অনেকবারই এই মন্দিরে আসেন এবং ঠাকুর প্রণাম করে যান। আমরাও মন্দিরটায় গেছিলাম, খুব সুন্দর জায়গাটা। আর এই যে দেখছেন এই রাস্তাটা, এটা দিয়ে একটু ওপর দিকে উঠে গেলেই এই যে দূরে নীল রঙের দেখছেন, এটাই কিন্তু দার্জিলিং রেলওয়ে স্টেশন। আর এই যে দেখছেন অসাধারণ সুন্দর এই ভিউটা, এটা কিন্তু আমাদের রুমের ব্যালকনি থেকে। ঠিক দিনের বেলায় যতটা সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছিল, রাতের বেলাতেও কিন্তু ততটাই সুন্দর ভিউ এখানে। আর এটা হলো আমাদের হোটেলের রুমের ব্যালকনি থেকে একদম সকাল সকাল কাঞ্চনজঙ্ঘায় সূর্যোদয়ের ভিউ, যা দেখতে কিন্তু এখান থেকে মানুষ যান টাইগার হিলে। আমরা যেহেতু একদম রুম থেকেই দেখতে পাচ্ছিলাম, তাই আর টাইগার হিলে যাইনি। কিছুটা মেঘের আনাগোনা ছিল, তবুও খুব সুন্দর লাগছিল কিন্তু সূর্যোদয় দেখতে নিজেদের হোটেলের ব্যালকনি থেকে। আপনারা যদি এই হোটেলটাতে থাকেন, এক্ষেত্রে পয়সা এবং সময় বেশ কিছুটা সাশ্রয় আপনাদেরও হবে, কারণ এখান থেকে কিন্তু খুবই সুন্দর সূর্যোদয়ের ভিউ দেখা যাচ্ছিল। আগামী পর্বগুলোতে আমি আপনাদের ঘুরে দেখাবো দার্জিলিংয়ের কোথায় কোথায় আমরা ঘুরলাম। দার্জিলিংয়ে ভীষণ সুন্দর চা বাগান, রোপওয়ে রাইড, মিরিক, নেপাল বর্ডার, আরও অনেক কিছু। এছাড়াও দার্জিলিং ট্যুরের বেশ কিছু শর্টস আমি আমার চ্যানেলে পোস্ট করেছি, আপনারা চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করবেন, আর এই ধরনের আরও ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের পর্বে।